আপনাকে তো হাসতে দেখতেছি, মনে তো তো হইতেছে আপনি অনেক ভালো আছেন। মুখ বাঁকা করে দিলে তো হাসি মনে হয়, তাই না? হ্যাঁ, আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কালকে থেকে এক্সাম, সবার জন্য দোয়া করিও, যাতে করে জি। সবার পরীক্ষা ভালো হয়। কারণ 3 মাস আগে, 2 মাস আগে পরীক্ষা হওয়ার কথা ছিল। এখন তোমাদের পরীক্ষা শেষ হয়ে যেত এতদিন, সেকেন্ড ইয়ারে। তোমরা থার্ড ইয়ার হইতা, সে জায়গায় মনে করো সবারই পিছিয়ে গেছে একদিকে দেখতে গিয়ে সব। আহ, ন্যাশনাল কখনো ভালো হবে না। ভালো হলে ন্যাশনাল নাম চেঞ্জ করে দেওয়া লাগবে, তাছাড়া কখনো ভালো হওয়ার আশা করা যায় না। যদি এই নাম চেঞ্জ হয়, তাহলে স্বভাবও চেঞ্জ হইতে পারে। তো যারা পরীক্ষা দিবে তাদের জন্য দোয়া করিও সবাই। তোমাদের কোনো ছোট বোন বা ভাই আছে নাকি পরীক্ষা দেওয়ার জন্য দিচ্ছে, নিজের বা চাচাতো মামাতো ফুফাতো? ওকে, কেউ পরীক্ষা দিচ্ছে আর তোমার পরীক্ষার প্রিপারেশন নাও। আচ্ছা, দেবর, মামা, ওকে। ওদেরকে হেল্প করিও পারলে, ভালো বুদ্ধি ভালো পরামর্শ দিয়ে হেল্প করিও। কারণ একটা অ্যাডভাইস অনেক কাজে দেয় পরীক্ষার সময়, অনেক কাজে দেয়। তো আমরা আমাদের রিভিশন ক্লাস শুরু করি। তো আজকে আমরা পড়বো যে ও টু আ নাইটিঙ্গেল। আচ্ছা, ফিজিক্সের ফিজিক্সের তাহলে পরামর্শ দেওয়া কঠিন হয়ে যাবে। তারপরও জিওলজি, ফিজিক্স, যেই অ্যাডভাইসগুলো কমন সব ডিপার্টমেন্টের জন্য এইগুলো দিও। আর ইংলিশের দিয়ে তো লাভ নেই। ওকে, তো আজকে আমরা কবিতা পড়ব যে ও টু আ নাইটিঙ্গেল। এই কবিতা তোমরা আগেই পড়েছো। এখন শুধুমাত্র এতটুকু বিষয় যে আর এককভাবে একটা কবিতা থেকে প্রশ্ন আসবে না, ব্রড কোশ্চেন আসবে না। আহ, যদি যদি শর্ট কোশ্চেন আসে তাহলে বলতে পারে যে এই কবিতার নাম ধরে বলতে পারে যে এটার একটা ইয়া লেখো, যে এটার উপর কোনো কিছু একটা লেখো। আর ব্রড কোশ্চেন আসলে যে জন কিটস কিভাবে সেন্সুয়াসনেস অথবা নেগেটিভ ক্যাপাবিলিটি অথবা এসক্যাপিজম অথবা ন্যাচারাল এলিমেন্ট বা নেচারকে কিভাবে ট্রিট করেছেন, এই বিষয়গুলো তার কবিতায় কিভাবে ট্রিট করেছেন, নেচার অথবা এসক্যাপিজম, এটা বুঝাও। তখন তোমাকে সবগুলো কবিতা থেকে একটু করে উদ্ধৃতি দিয়ে বলতে হবে যে এই যে ওট টু নাইটিঙ্গেল এখানে ন্যাচারের এই ব্যবহার করেছেন, বা গ্রেসিয়ান আর্ন ওখানে এইভাবে বলছেন, বা মেলানকলিতে এইভাবে বলছেন। এইভাবে তখন সবগুলো কবিতা থেকে একটু করে হেল্প লাগবে, যার দরুন এই কবিতাগুলোর আর কি সামারিগুলো খুবই আর কি জরুরি। ওকে, so this poem, Ode to a Nightingale, written by John Keats, a popular romantic poet, Ode to Nightingale, is a phenomenal poem that relates life's sufferings to the briefness of the bird's song. ঠিক আছে? That relates life's sufferings to the briefness of the bird's song. It was first published in 1819. The poem explores the wonder of life and death. It comprises the experience of the poet, his miseries, and poetic imagination. Its popularity lies in the fact that it represents things related to life, art, culture, and nature, and seeks a common relationship among them. একটা কথা, এই কবিতায় যে জিনিসটা পাওয়া যাবে যে সেটা হচ্ছে যে কোনো কিছুই স্থানীয় মানে স্থায়ী নয়। Nothing is permanent in this world. Nothing is permanent. Whether it is beautiful things, or your imaginative power, or the joyful things, যে কোনো বিষয়, যে কোনো কিছু আমাদের জীবন থেকে শুরু করে এই পৃথিবীতে কোনো কিছুই পার্মানেন্ট নয়। যে জিনিসটা তোমাকে সব থেকে আনন্দ দিবে এবং সব থেকে দুঃখও দিবে, সবচেয়ে বেশি দুঃখ দিবে, সবচেয়ে বেশি আনন্দ দিবে, সেই জিনিসগুলোও পার্মানেন্ট নয়। কোনো কিছুই ইমর্টাল নয় এই পৃথিবীতে। সব কিছুই মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায়।
সব কিছুই মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায়। সেটা প্রাকৃতিক সৌন্দর্য হোক, মানুষের সৌন্দর্য হোক, মানুষের হ্যাপিনেস এটাও টেম্পোরারি, মানুষের স্যাডনেস এটাও টেম্পোরারি। কোনো কিছুই পার্মানেন্ট নয় এই পৃথিবীতে। লাইফ এবং ডেথ, এই কবিতাটা এই দুইটাকে প্রেজেন্ট করবে। এবং বাস্তব জীবনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এইগুলো থেকে কিছুটা সময় রিলিফ পাওয়ার জন্য, মানে সামান্য কিছু সময় মুক্তি পাওয়ার জন্য, মানে স্পিকার অফ দিস পোয়েম তিনি ইমাজিনেশনে চলে যাবেন একটা পাখির গান শুনতে শুনতে। সামান্য একটা ছোট্ট পাখি, নাইটিঙ্গেল একটা ছোট্ট একটা পাখি, সেই পাখির গান শুনতে শুনতে তিনি কল্পনাতে চলে গিয়ে কল্পনাতে একটু সুখ খোঁজার চেষ্টা করবেন, দ্যাট ইজ এসক্যাপিজম। এটাই হচ্ছে এই কবিতাটা। এবং দেখা যাবে যে যেই নাইটিঙ্গেলকে নিয়ে তিনি এতগুলো কথা বলতেছেন এবং তাকে বিভিন্ন জিনিসের সঙ্গে তুলনা করতেছেন, তাকে ইমর্টাল বলতেছেন, যদিও ওই পাখিটা ইমর্টাল নয়, কারণ এই নাইটিঙ্গেল পাখিটাও মারা যাবে একদিন, অথবা এখন তার চোখের সামনে আসে, কিছু সময়ের মধ্যে আবার এখান থেকে উড়ে আরেক জায়গায় চলে যাবে। তো এই পাখির গানটাও কিন্তু ইমর্টাল নয়, এবং এই পাখিটাও সামনে সবসময় থাকবে না, কোনো কিছুই ইমর্টাল নয়। তারপরেও এই পাখির গানের মধ্যে কবি পাখিটাকে ইমর্টাল করতে চাচ্ছে, বিভিন্ন এক্সাজারেশন, অতিরঞ্জন বা হাইপারবোল ব্যবহার করে এই পাখির গানের মাধ্যমে কবি বা স্পিকার একটু সুখ পেতে চাচ্ছে। স্পিকার, বুঝতে পারছো? দ্য পোয়েম এক্সপ্লোরস টু মেইন ইস্যুস। দ্য ফার্স্ট ইজ দ্য কানেকশন বিটুইন অ্যাগনি অ্যান্ড জয়। বুঝতে পারছো যে একটা আমাদের যে যন্ত্রণা এবং আনন্দ এই দুইটার মধ্যে একটা সম্পর্ক, দ্য কানেকশন বিটুইন অ্যাগনি অ্যান্ড জয়। অ্যান্ড দ্য সেকেন্ড ইজ দ্য কানেকশন বিটুইন লাইফ অ্যান্ড ডেথ। লাইফ মৃত্যু ছাড়া পরিপূর্ণ নয়, আবার মৃত্যু অর্থহীন যদি সেখানে জীবন না থাকে। যেখানে জীবন আছে সেখানে মৃত্যু হবে, বুঝতে পারছো? যেমন কোনো একজন আলেমকে একজন নাস্তিক জিজ্ঞাসা করেছিল কোনো এক পণ্ডিত ব্যক্তিকে যে মৃত্যু যে আমার হবেই, এর এর সব থেকে বেস্ট একটা যুক্তি আমাকে দেখান যে মৃত্যু হবেই। তো তখন ওই পণ্ডিত ব্যক্তি কিছুক্ষণ নীরব থেকে জবাব দিয়েছিল যে যে জন্ম শব্দটাই উত্তর, অর্থাৎ তোমার জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু তোমার অনিবার্য, এটা সার্টেন, এটা হবেই, বুঝতে পারছো? সো দিস পোয়েম প্রেজেন্টস মেইনলি টু ইস্যুস. ওয়ান ইজ দ্য কানেকশন বিটুইন agony and joy, and the second is the connection between life and death. The poet very artistically draws a comparison between natural and imaginative world. The world of a nightingale. The imaginative world means the world of a nightingale bird, a little bird, a small bird. Saddened, he tries to seek comfort and harmony in his ইমাজিনেটিভ ওয়ার্ল্ড। তো স্পিকার বা কবি তিনি তার একটু কমফোর্ট হতে চেয়েছেন, বা একটু শান্তি, একটু প্রশান্তি এটা পেতে চেয়েছেন তার ইমাজিনেটিভ ওয়ার্ল্ডে, তার কল্পিত যে পৃথিবী এটাতে তিনি চেয়েছেন যে একটু শান্তি খুঁজে পেতে, ঠিক আছে? বাট দ্য পুল অফ হিজ কনসাসনেস ব্রিংস হিম ব্যাক to confront the heart-wrenching realities of life. তিনি কল্পনায় একটু সুখ পেতে চেয়েছিলেন, কিন্তু তার কনসাসনেস, তার অ্যাওয়ারনেস, তার বিবেক তাকে আবার তার কল্পনা থেকে বাস্তবে নিয়ে এসেছে। কারণ কল্পনার জগৎ সুন্দর এবং ইমর্টাল, পার্মানেন্ট, সব কিছুই কল্পনার জগতে পাওয়া যায়, কিন্তু তুমি কতক্ষণ কল্পনাতে থাকতে পারবা? তোমাকে এই রিয়েল লাইফে ব্যাক করতে হবে, আবার ফিরে আসতে হবে। যতই তুমি কল্পনাতে উড়াও না কেন, তোমাকে একটু পরে হলে আবার ব্যাক করতে হবে। আলটিমেটলি হি রিয়েলাইজেস দ্যাট অনলি ডেথ ক্যান অফার আ পার্মানেন্ট এসকেপ ফ্রম পেইন। তো তুমি বাস্তব জীবনের পেইন থেকে, সংসার জীবনের জ্বালা যন্ত্রণা থেকে তোমার মনে হচ্ছে যে তোমার 2-3টে ছেলে মেয়ে বা সন্তান, তোমার স্বামী, বাড়িতে গবাদি পশু, রান্না করা, এটা করা, এগুলো জীবনের যন্ত্রণা। একটু হয়তো কল্পনাতে গিয়ে একটু সুখ পেতে পারো, একটু গভীর চিন্তায় গেলে সুখ পেতে পারো, কিন্তু সেই চিন্তা থেকে আবার তোমাকে পৃথিবীতে, আবার তোমার বাস্তব চিন্তায় ফিরে আসতে হবে। তারপর শেষ পর্যন্ত তোমার মানে দ্য রেজাল্ট অফ ইউর ডিপ থট ইজ
দ্যাট ডেথ উইল ব্রিং দ্য পার্মানেন্ট অফার টু গেট রিলিফ ফ্রম দ্য অ্যাগনি অ্যান্ড পেইন অফ ইউর রিয়েল লাইফ। মানে এটা তোমার সকলের বুঝে আসবে যে মৃত্যুই একমাত্র জিনিস, যে জিনিস মৃত্যু আমাদেরকে অফার করবে, যে একটা পার্মানেন্ট সুখের অথবা একটা মুক্তি অফার করবে বাস্তব জীবনের জ্বালা যন্ত্রণা থেকে। জীবনের বিভিন্ন কারণে আমাদের জীবনে কষ্ট আসতে পারে, সেটা লাভ লাইফে হোক বা অথবা ফ্যামিলি লাইফে হোক বা পোভার্টির কারণে হোক বা পলিটিক্যাল কোনো ইস্যুর কারণে হোক, এগুলো থেকে পার্মানেন্ট মুক্তি পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে ডেথ। এটা তো তুমি যদি এসকেপ করতে চাও এই পৃথিবী থেকে, তো তোমাকে একটা জিনিসই এসকেপ করতে সাহায্য করবে, পলাতে সাহায্য করবে, সেটা হচ্ছে ডেথ। সো আলটিমেটলি দ্য স্পিকার রিয়েলাইজেস দ্যাট অনলি ডেথ ক্যান অফার আ পার্মানেন্ট এসকেপ ফ্রম পেইন। Disturbed by the misfortune of his life, he wants the finest wine and his poetic imagination to throw away the horrific realities of life. বুঝতে পারছো? তো আমরা জানি যে জন কিটসের লাইফ, এখানে তিনি কবিতায় কিছু মানে অটোবায়োগ্রাফিক এলিমেন্টও ব্যবহার করেছেন। এটা আমরা কবিতা পড়লে বুঝতে পারি, যেহেতু তিনি নেগেটিভ ক্যাপাবিলিটির সেন্সে কবিতা লিখেন, নিজের সম্পর্কে সরাসরি বলেন না। আমরা তো জানি জন কিটসের লাইফ কীরকম ছিল। একটা তিনি একটা আনফর্চুনেট লাক নিয়ে এসেছিলেন জন কিটস। এক তো পারিবারিক প্রবলেম, দ্বিতীয়ত লাভ প্রবলেম, তৃতীয়ত হচ্ছে তার ফিজিক্যাল যে ডিজিজ, যে টিউবারক্লোসিস, এটা তার জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল। তো তিনি চেয়েছিলেন যে একটু মদ পান করে পয়েটিক ইমাজিনেশনের মাধ্যমে তার এই রিয়েল লাইফের যে জ্বালা যন্ত্রণা, এটা থেকে একটু মুক্তি পেতে চেয়েছিলেন। সো হি ওয়ান্টস দ্য ফাইনেস্ট ওয়াইন অ্যান্ড হিজ পোয়েটিক ইমাজিনেশন টু থ্রো অ্যাওয়ে দ্য হরিফিক রিয়েলিটিস অফ লাইফ। হিজ ডিজায়ার টু বি ড্রাঙ্ক অর আনকনশাস শোস দ্যাট হি ডাজ নট টু রিমেম্বার হিজ হার্ডশিপস অ্যান্ড সাফারিংস। বুঝতে পারছো যে একটা মানুষ কখন মদ পান করে? আমাদের বাস্তব জীবনে আমাদের স্টেশনে যে পানের দোকানদাররা আছে, যে চায়ের দোকানদাররা আছে, এরা অধিকাংশ ড্রাঙ্কার্ড। এরা আমি জানি, এদেরকে আমি চিনি। এবং যারা বাদাম বিক্রি করে বা মাস্ক বিক্রি করে সংসার নেই, স্টেশনে রাত্রি যাপন করে, এদের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে ড্রাঙ্কার্ড। এরা অল্প দামেই মদ পান করে, দেশি মদ পান করে, ভেজালযুক্ত মদ। তো এদের আমি নানানভাবে জিজ্ঞাসা করেছিলাম, তো এরা ওই একই কথা বলে যে একটু শান্তি পেতে। বা পানের দোকানদার মাঝে মাঝে ওর দুইটা ছেলে খুবই দুষ্ট, কথা শোনে না, তো মাঝে মাঝে মদ খেয়ে দোকানে বসে, কথা শুনলে মুখে গন্ধ আসে, বোঝা যায়। তো আমি যদি বলি কেন, তো এই কথাগুলো তুলে ধরে, যে তার সাফারিংগুলো তুলে ধরে। তো এই জিনিসটাই প্রমাণ হয় যে মানুষ যন্ত্রণা থেকে একটু রিলিজ পাওয়ার জন্য তারা আনকনশিয়াস হতে চায়, ভুলে যেতে চায় যে কি ঘটেছে তার সঙ্গে, কি হতে যাচ্ছে। সো দ্য ডিজায়ার্স অফ দ্য স্পিকার ইজ টু বি ড্রাঙ্ক অর আনকনশিয়াস। এটা জিনিসটা শোস, এটা দেখায় যে দ্যাট হি ডাজ নট টু রিমেম্বার হিজ হার্ডশিপস অ্যান্ড সাফারিংস। যে দ্য ড্রাঙ্কার্ড পারসন, দ্য আনকনশিয়াস পারসন does not want to remember his sufferings and hardships of life, the pain of his life. এই জন্যই কিন্তু এই কবিতায় স্পিকার মদ পান করতে চাবে। এবং কোন মদটা পান করতে চাবে? যেই মদটাকে মানে বছর বছর ধরে বা শত শত বছর ধরে যেই মদ মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। বুঝতে পারছো? মাটির নিচে, কারণ যেই মদ যত পুরাতন হয়, শরাব যত পুরাতন হয়, তত দাম বেশি হয় এবং সুস্বাদু হয়। যাদের তোমাদের ইংলিশ মুভি দেখার অভ্যাস আছে, দেখবা যে ইংলিশ মুভিতে যখন মদ পান করে তখন বলে যে এই মদের বয়স কত, তো বলে যে এই মদ এটা হচ্ছে 150 বছর বয়স, যেটা এটা 150 বছর থেকে এই মদটা আছে। তো শরাব যত পুরাতন হয় তার স্বাদ তত বাড়ে। বুঝতে পারছো? তত তার স্বাদ বা আকর্ষণটা তত বেশি হয়। এই টাইপের তিনি মদ পান করতে চেয়েছেন। শুধু যে মদ পান করতে চেয়েছেন এমনটা নয়, একেবারে কোন দেশের কোন কোন জিনিস থেকে মদ তৈরি হয় সেগুলোর কথাও তিনি এই কবিতায় বলেছেন হালকা করে। However, what enchants the reader is his flight to imagination that temporarily takes him away from the oats of life. যে তার যে পাওয়ারফুল ইমাজিনেশন, যেটা কিছু সময়ের জন্য হলেও তাকে এই জীবনের জ্বালা যন্ত্রণা থেকে দূরে রাখে, এই জিনিসগুলো রিডারদেরকে
এই জিনিসগুলো আকর্ষিত করেছে, বুঝতে পারছো? রিডারদের হৃদয়ে এই জিনিসগুলো একটা মায়া সৃষ্টি করেছে, বুঝতে পারছো? আকর্ষণ সৃষ্টি করেছে, যে সে তার যে কাল্পনিক শক্তি দিয়ে যে জিনিসগুলো ব্যবহার করে বলেছে যে সে এসকেপ করতে চায় এই ওয়ার্ল্ড থেকে। এই সিনগুলো, এই ইমেজগুলো রিডারদেরকে কমফোর্ট করেছে। থিম হচ্ছে ডেথ এবং ইমর্টালিটি, মর্টালিটি অ্যান্ড পোয়েটিক ইমাজিনেশনস আর সাম অফ দ্য মেজর থিমস অফ দিস ওড। একটা হচ্ছে ডেথ, যে সব কিছু মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যায়, এবং তোমাকে যদি কোনো কিছু কমফোর্ট করতে পারে এই ওয়ার্ল্ডলি লাইফের যন্ত্রণা থেকে, সেটা হচ্ছে ডেথ। আরেকটা হচ্ছে ইমর্টালিটি। যদিও তিনি এই দ্য সংস অফ নাইটিঙ্গেল অথবা নাইটিঙ্গেল বার্ডটাকে তিনি ইমর্টাল করতে চেয়েছেন, ইমর্টালাইজ বানাতে চেয়েছেন, কিন্তু এটা সম্ভব না, কিন্তু তিনি চেয়েছেন। এই দিক দিয়ে ওটাকে ইমর্টালিটি এই কবিতার একটা বিষয়বস্তু। আরেকটা হচ্ছে যে মর্টালিটি, যে এভরিথিং ইজ মর্টাল, যেগুলো ন্যাচারাল কোর্স এগুলো সবগুলোই মর্টাল। এবং তিনি এই জিনিসগুলোকে যে ডেসক্রিপশনটা দিয়েছেন তার পোয়েটিক ইমাজিনেশন দিয়ে, সেটাও থিম। পোয়েটিক ইমাজিনেশনস আর সাম অফ দ্য মেজর থিমস অফ দিস ওড। কিডস সেইস দ্যাট ডেথ ইজ অ্যান আনঅ্যাভয়েডেবল ফেনোমেনন। এটাকে কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবে না। ইট ইজ ইনঅ্যাভয়েডেবল, ইট ইজ সার্টেন। হি পেইন্টস ইট ইন বোথ নেগেটিভ অ্যান্ড পজিটিভ ওয়েজ। On the one hand, its presence shocks the human spirit, while on the other hand, দেখো মৃত্যুর উপস্থিতিটা এটা মানুষের যে যে একটা অনুভূতি, এটাকে চুষে খায়, এটাকে যন্ত্রণা দিয়ে দিয়ে মারে। যেমন ধরো যে অনেক সময় ইয়াং মানুষ মারা যায়, 10 বছর 12 বছর আমাদের ছোটো ছোটো বাচ্চারা মারা যায়, অথবা একটা মানুষ তার মেধা বিকশিত করার পূর্বেই মৃত্যুবরণ করে, তার নাম তার কাজকর্ম ছড়িয়ে পড়ার পূর্বেই মৃত্যুবরণ করে। এজন্য মৃত্যু ইজ লাইক এ টেনশন, বুঝতে পারছো? যে ইটস প্রেজেন্স শাকস দ্য হিউম্যান স্পিরিট, বুঝতে পারছো? যে অনেক কিছু ফুলফিল করতে দেয় না এই মৃত্যুটা। আমরা যেটাকে অকাল মৃত্যু বলি, যদিও আমাদের ধর্ম অনুযায়ী এটা বলা নিষেধ, কারণ ডেথ ইজ দ্য উইল অফ গড, ডিজায়ার অফ গড, অ্যান্ড দ্য ডেট ইজ ফিক্সড। এটা থেকে আমরা কেউ, উই ক্যান নট এসকেপ ফ্রম আওয়ার ডেথ, এটা সম্ভব না। তো সেই দিক থেকে মৃত্যুকে শোক সংবাদ বলাও ঠিক না, জায়েজ নয়। মৃত্যুকে শোক সংবাদ বলা জায়েজ নয়। এই আমরা যে মাইকিং করি, প্রচার করি, এটাও ঠিক নয়, এগুলো নিষেধ। যদি তুমি শোক সংবাদ হিসেবে মৃত্যুকে প্রকাশ করো, তাহলে এটার অর্থ দাঁড়ায় যে তুমি তোমার সৃষ্টিকর্তার ইচ্ছাতে খুশি না। মনে হয় যে ভুল সময়ে ভুল মানুষকে ভুলভাবে সৃষ্টিকর্তা মনে হয় নিয়ে নিচ্ছেন, এরকম মতামত প্রকাশ পায় তোমার থেকে, বুঝতে পারছো? তো এই জন্য আমরা এগুলো বলবো না, শোক সংবাদ এগুলো না বলার চেষ্টা করব। তো মৃত্যু কোন দিক দিয়ে আমাদের জন্য একটু খারাপ, সেটা হচ্ছে যে এই যে অকাল পক্ষ আমরা বলে থাকি, সাধারণত মানুষ আগেই মারা যায় মেধা বিকশিত হওয়ার পূর্বে, নাম ছড়িয়ে পড়ার পূর্বেই, এটা। সো হোয়াইল অন দ্য আদার হ্যান্ড ইট অফার্স দ্য রিয়েলম অফ ফ্রি ইটার্নিটি। কিন্তু যখন জীবনের যন্ত্রণায় পতিত হই, কোনো কিছুই আমাদেরকে মুক্তি দিতে পারে না, কোনোভাবেই আমরা পলায়ন করতে পারি না, কিন্তু মৃত্যুর মাধ্যমে আমরা যে রিয়েলম অফ ফ্রি ইটার্নিটি, রিয়েলম মানে হচ্ছে রাজ্য, অফ ফ্রি ইটার্নিটি, ইটার্নিটি মানে ইটার্নাল লাইফ, যে এক মুক্ত ইটার্নাল লাইফে আমরা চলে যাই মৃত্যুর মাধ্যমে, এক জগৎ থেকে আর এক জগতে প্রবেশ করি। এই দিক দিয়ে এটা ঠিক আছে। দ্য পোয়েট অলসো প্রেজেন্টস দ্য লাইফ অ্যান্ড মেলোডিয়াস সং অফ দ্য নাইটিঙ্গেল ইন juxtaposition. To him, life is mortal, but the song of the nightingale is immortal. দেখো, সং অফ দ্য নাইটিঙ্গেল ইজ ইমর্টাল কীভাবে? পাখিটা, আমরা মানুষ, আমরা আমরা মর্টাল, আমরা মরণশীল, ঠিক আছে, কিন্তু এই যে নাইটিঙ্গেল পাখিটার গান কিভাবে ইমর্টাল? এই পাখিও তো মারা যায়। তো যুক্তিটা হচ্ছে যে যখন থেকে এনশিয়েন্ট টাইম থেকে বা আগে থেকে, তিনি এনশিয়েন্টের কথাই বলছেন, তারও আগে থেকে পাখির কিন্তু প্রজাতিটা পৃথিবীতে আছে, এটা গান গেয়েই আসতেছে। এই দিক দিয়ে তিনি হাইপারবল ব্যবহার করে, অতিরঞ্জন বা এক্সট্রা এক্সপ্রেশন ইউজ করে তিনি এই পাখির গানটাকে তিনি ইমর্টাল করেছেন, জয়াস বানিয়েছেন। এটা ইট হ্যাজ বিন আ সোর্স অফ এনজয়মেন্ট ফর সেঞ্চুরিজ অ্যান্ড উইল স্টে সো ইভেন আফটার হিজ ডিমাইস। তো আফটার দ্য ডেথ অফ দ্য স্পিকার, আফটার দ্য ডেথ অফ দ্য পোয়েট, this nightingale bird will remain and sing. Its song will remain after the death of the speaker. Okay, and since or for centuries after centuries, this nightingale is giving delight and enjoyment to
to the listeners, to the people, and it has been a source of enjoyment for centuries, and it will stay so even after the demise of the poet. Though he keeps himself engaged in the beautiful and charming world of imaginations, he cannot stay there for good. যদিও the speaker is talking these things of immortality, about the immortality of the bird nightingale, but he is staying in the world of imagination, but he cannot stay there for good. Therefore he accepts that imagination is just a short source of peace. এই হলো কথা. The poet, the speaker, accepts that this imagination is just a short source of peace. It's not permanent. তোমাকে এই তোমার কল্পনা থেকে বের হয়ে আসতে হবে, বুঝতে পারছো? যে কল্পনা তোমাকে ভাত কাপড় দিবে না, যে সবসময় রোমান্স তোমার সংসার চালাবে না, তোমাকে বাইরেও যেতে হবে, বুঝতে পারছো? বাইরে গিয়ে কিছু কাজকর্ম করতে হবে, এটা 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 মাথায় রাখতে হবে, বুঝতে পারছো? তো এই ছিল তোমাদের কবিতাটা। যে এখানে তোমরা যদি ইউটিউবে সার্চ করো বা গুগলে সার্চ করো, ইউটিউব বলতে কি গুগল, এটাতে যদি তোমরা সার্চ করো তাহলে দেখবা যে এই কবিতার সম্পর্কে বেশ কিছু এক্সপ্লানেশন দেওয়া আছে। তো মেইন কথা হচ্ছে এইগুলো যেগুলো বলা হলো, যে এখানে আমি আরেকটা কালেক্ট করেছি, যে এখানে ডেথ, টাইম অ্যান্ড ইমপারমানেন্স, এই কথাটা বললে আরেকটু ক্লিয়ার হবে তোমাদের কাছে। দেখো যে ওড টু এ নাইটিঙ্গেল ডুয়েলস অন দ্য আইডিয়া দ্যাট নাথিং ক্যান লাস্ট, এই বিষয়টা যে কোনো কিছুই লাস্টিং করে না। দ্য স্পিকার সিটস ইন এ ফরেস্ট লিসেনিং টু দ্য বিউটিফুল সং অফ দ্য নাইটিঙ্গেল। দ্য স্পিকার perceives immortality in the figure of the bird, a creature that the speaker believes is plagued by human anxiety about the inevitable march of time towards death, যে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যায়, এটা থেকে এই নাইটিঙ্গেল বার্ডটা অনেক দূরে, এটার আশপাশ নেই। অ্যান্ড হুজ সং হ্যাজ ইকোড অ্যাক্রস দ্য সেঞ্চুরিজ, যে শতকের পর শতক এভাবে এই পাখিটার গান চলছেই, এটা গেয়ে যাচ্ছে। ইভেনচুয়ালি দো ইভেন দ্য নাইটিঙ্গেল ফ্লাইস অ্যাওয়ে, যদিও এটা উড়িয়ে যায় এক সময় কবিতার বক্তব্য অনুযায়ীও, লিভিং দ্য স্পিকার উইথ এ ডিপ সেন্স অফ লস অ্যান্ড আ সিমিং রিঅ্যাসিউরেন্স দ্যাট এভরিথিং ইনএভিটেবলি ফেডস, যে প্রত্যেকটা জিনিসেই নিশ্চিতভাবে মুছে যায়, ডিসঅ্যাপিয়ার হয়ে যায়, শেষ হয়ে যায়, খতম হয়ে যায়। স্পিকার যেই পাখিটার গান শুনে শুনে কল্পনায় যাচ্ছিল ফরেস্টে বসে বসে, সেই নাইটিঙ্গেলটাও কিন্তু একসময় ওখান থেকে উড়ে চলে যায়। কিভাবে চলে যায় সেটার ব্যাখ্যাও কিন্তু কবি দিয়েছেন, যে এক ফরেস্ট থেকে আর এক ফরেস্ট হয়ে মেঘের ভেতরে হয়ে একেবারে অনেক দূরে চলে যায়, এরকম ব্যাখ্যা কিন্তু কবিতা দিয়েছেন, সেটাও কিন্তু থাকে না। তারপরে আ গুড ওয়ে টু থিঙ্ক অফ দ্য পোয়েম ইজ দেন ইজ অ্যাজ অ্যান ইলিজি ফর থিংস দ্যাট হ্যাভেন্ট ইয়েট ডাইড। দ্য স্পিকার্স অ্যাবিলিটি টু এনজয় দ্য ওয়ার্ল্ড ইজ ড্যাম্পড by the awareness that nothing will be around forever, যে এইটা একটা দুশ্চিন্তা, যে আমি যে এত কিছু করতেছি, এত কিছু বানাচ্ছি, এগুলো কিন্তু কোনোটাই আমার আশেপাশে যত কিছু আছে কোনোটাই কিন্তু থাকবে না। নাথিং উইল বি অ্যারাউন্ড ফরএভার, পারহ্যাপস দ্যাটস হোয়াই দ্য স্পিকার ইজ প্যারাডক্সিক্যাল, টু হ্যাপি টু হিয়ার দ্য নাইটিঙ্গেল সং ইন দ্য ফার্স্ট স্ট্যাঞ্জা। যে দেখো আমরা জানি যে আমরা হিউম্যানরা হচ্ছি প্যারাডক্সিক্যাল এলিমেন্ট। পৃথিবীর মধ্যে যদি সব থেকে ভালো কোনো প্যারাডক্সের এক্সাম্পল থাকে, এটা হচ্ছে আমরা হিউম্যানরা নিজেই। আমরা ভাবি একটা, করি একটা, হয়ে যায় আর একটা, দিস ইজ প্যারাডক্স। আমরা ভাবি একটা, করি একটা, আবার হয়ে যায় আর একটা, আবার মেনেও নেই, যে জিনিসটা পছন্দ করি না সেটাও মেনে নেই। তো হিউম্যানরাই হচ্ছে সব থেকে প্যারাডক্সিক্যাল এলিমেন্ট পৃথিবীর মধ্যে। আবার ওই প্যারাডক্সিক্যাল যদি এক্সাম্পল তোমার কাছে কেউ চায়, তাহলে বলবা যে আই অ্যাম দ্য বেস্ট এক্সাম্পল অফ প্যারাডক্স, বুঝতে পারছো? মানুষরাই। তো দেখো যে কবি এই নাইটিঙ্গেল বার্ডটার গান শুনে শুনে খুশি হচ্ছে, অথচ সে জানে যে এটা থাকবে না, এটা উড়ে যাবে, সবসময় ডালে বসে থাকবে না এক জায়গায়, তারপরও সে সুখ পাচ্ছে। দিস ইজ প্যারাডক্স। এই জন্য বলছে দ্য স্পিকার ইজ প্যারাডক্সিক্যাল, টু হ্যাপি টু হিয়ার দ্য নাইটিঙ্গেল সং ইন দ্য ফার্স্ট স্ট্যাঞ্জা। This happiness is in a sense already over and thereby also feels excessive to the speaker. বুঝতে পারছো? তারপরে later the speaker
forces on how time relentlessly presses down on people. যে সময়, মৃত্যুর আরেকটা নাম সময়, সময়ের আরেকটা নাম মৃত্যু, এটা দুটো মানে কি বলে যে অঙ্গাঅঙ্গিভাবে বা জড়িত, কঠিনভাবে তারা একটার সঙ্গে একটা কানেক্টেড, বুঝতে পারছো? কো রিলেটেড, ডেথ এবং টাইম, বুঝতে পারছো? এটা তো টাইম কিন্তু মানুষকে বাধ্য করে অনেক কিছু করতে, প্রডিউসিং ওয়ারিনেস অ্যান্ড সিকনেস অ্যান্ড মেকিং পিপল এইজ। টাইম এই কাজটা কিন্তু করে, বুঝতে পারছো? মানুষকে চাইল্ড থেকে ইয়ুথ বানায়, ইয়ুথ থেকে এইজড বানায়, এইজ থেকে ওল্ড বানায়, এবং মৃত্যুর মাধ্যমে পৃথিবী থেকে একদম নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দেয়, বুঝতে পারছো? সো প্রডিউসিং ওয়ারিনেস অ্যান্ড সিকনেস অ্যান্ড মেকিং পিপল এইজ, ইউথফুল ভাইগোর অ্যান্ড আ বিউটি ফেড অ্যাজ এ স্লো মার্চ টুয়ার্ড ডেথ টেক্স ওভার। বুঝতে পারছো যে আমাদের যে বিউটিফুল ইয়ুথ, আমাদের বিউটি সব কিছু সময়ের পরিবর্তনে শেষ হতে হতে মৃত্যুর দিকে এগিয়ে যায়। ইভেন বিউটি ক্যান নট কিপ হার লাস্টারাস আইস। যে বিউটি যে মানুষকে আকর্ষণ করে, বিউটিটাও সবসময় থাকে না যে যে তার সৌন্দর্যের চোখ দিয়ে মানুষকে আকর্ষণ করবে। কারণ এই যে একটা গোলাপ বা এই যে এখন যে বেলি ফুল ফোটে অথবা রজনীগন্ধা ফুল ফোটে, আমি যে দিক দিয়ে স্টেশনে যাই, এখানে একটা বিল্ডিংয়ের পাশে বড় একটা বেলি ফুলের গাছ আছে, অনেক বড়। তো শালা ফুল ধরে, পুরা বিশাল একটা গাছ। কিন্তু মনে করো আমি যাচ্ছি অন্ততপক্ষে 20-30 হাত দূর থেকে কিন্তু একটা স্মেল পাওয়া যায়, পারফিউমটা পাওয়া যায় ওই বেলি ফুলের গাছের। তো আমি ওখানে গাছের কাছে অন্ধকারে রাত্রে তোমাদের ক্লাস শেষ করার পর যাই, ওখানে 2-3 মিনিট দাঁড়ায় থাকি। কারণ ফুলের গন্ধে কিন্তু ঘুম আসে খুব। তোমরা হয়তো জানো না যে ফুলের গন্ধ এটা কিন্তু এটা ইনটক্সিক কিন্তু, বুঝতে পারছো? জানো কি মারিয়া? ফুলের যে গন্ধ এটা কিন্তু ইনটক্সিক, লাইক মেডিসিন। এজন্য দেখবা যারা অ্যারিস্টোক্রেটিক সোসাইটিতে যারা বসবাস করে অন্য অন্য দেশে, তারা দেখবা যে লিভিং রুম থাকে, লিভিং রুম না, যে বেডরুম যে থাকে, এটা দেখবা যে পাশে উইন্ডোর পাশে বেশ কিছু ফুলের গাছ থাকে, যেগুলোর পারফিউম আসে ভিতরে। তো তারা তো সাধারণত উইন্ডো খুলে দেয়, বা উইন্ডোতে যে জ্বালানা থাকে, যে খুবই থিন কাপড়ের যে উইন্ডোর কার্টেন থাকে, সেটা দেখা যায় যে বাতাস যখন প্রবাহিত হয়, ওই বাতাস প্রবাহিত না হলেও কিন্তু ওই পারফিউমটা চলে আসে ফুল গাছের, তখন কিন্তু আরামে ঘুম যাওয়া যায়। এটা কিন্তু মনে রাখবা। এই জন্য তোমার বেডরুমের পাশে যেদিকে বাড়ি যদি কেউ বানাও, তাহলে প্ল্যান করে বানাইও, তাহলে তুমি তোমার প্ল্যান মতো ইয়া করতে পারবা, বুঝতে পারছো? এই হলো বিষয়টা। তো যাই হোক, তো এই যে দেখো ব্যবহারটা দেখো, যে লাস্টারাস আইস, লাস্টারাস মানে হচ্ছে লাস্ট ফুল, মানে যে জিনিসটা যে লোকের নজর খারাপ আর কি। আমরা কাকে বলি লাস্ট ফুল মাইন্ডেড? কোনো পুরুষকে যদি বলি যে লাস্ট ফুল, ঠিক আছে, তার মানে কামুক, চরিত্র ভালো না, বা এই টাইপের, বুঝতে পারছো? তো অন্যদিকে চলে যায়, খুব বেশি রং সাইডে চলে যায়, বিশেষ করে নারীদের ব্যাপারে বা নারীরা পুরুষের ব্যাপারে। তো তিনি এই জিনিসটা ব্যবহার করেছেন বিউটির ক্ষেত্রে। বিউটি ক্যান নট কিপ হার লাস্টারাস আইস, মানে সে তার সৌন্দর্য ধরে রেখে মানুষকে পার্মানেন্টলি আকর্ষিত করতে পারে না, এটাও চলে যেতে হয়। কারণ টাইম অর নিউ লাভ পাইন অ্যাট দেম বিয়ন্ড টুমোরো, বুঝতে পারছো? যে ভালোবাসাগুলো যে আজকে থাকে বা কালকে সেম থাকবে, এমনটাও হয় না। ইন আদার ওয়ার্ডস, বিউটি ক্যান নট স্টে বিউটিফুল, বাস সিম্পল, বিউটি ক্যান নট স্টে বিউটিফুল এটা। অ্যান্ড নিউ লাভ উইল অলসো সুন বি গন, আজকের ভালোবাসা আজকের মতো কালকে থাকে না, বুঝতে পারছো? আরে গাড়িটাই ওরকম থাকে না, ভালোবাসাটা কেমন থাকে, চেঞ্জ হয়ে যায়, বুঝো নাই? সো নিউ লাভ উইল অলসো সুন বি গন, ইভেন দ্য ন্যাচারাল ওয়ার্ল্ড কামস টু রিপ্রেজেন্ট দ্য crushing progress of time to the speaker, as flowers fade fast and become covered by a mass of autumn leaves surrounded by buzzing flies, বুঝতে পারছো? Insects that are often representative of death in nature. Considering all this, the speaker states that it now more than ever seems it wishes to die and no longer live with pain. The speaker thinks it might be easier or easeful বা পিসফুল to just do away with time and impermanence at the earliest opportunity, that is death, বুঝতে পারছো?
তো এগুলো এগুলো সব কিছু এগুলো এগুলো তো শেষ হয়ে যায়, কী করবা? তো সেক্ষেত্রে মৃত্যুটাই শ্রেয়, ভালো হয়, সব থেকে ভালো হয়। দ্য স্পিকার অলসো ওয়েস আপ দ্য হিউম্যান সিচুয়েশন এগেনস্ট দ্যাট অফ দ্য নাইটিঙ্গেল, কলিং দ্য লেটার কলিং দ্য লেটার ইমোর্টাল অ্যান্ড ইমাজিনিং ইটস সং as being the same as the song heard in ancient and even biblical times. মানে বলতেছে আগে যেরকম শোনা যেত এই নাইটিঙ্গেলের এখনও শোনা যায়, এটা তিনি ইমাজিন করতেছে, এই দিক দিয়ে তাকে ইমোর্টাল ভাবতেছে আর কি। বাট দিস অফকোর্স ইজ অ্যান এক্সাজারেশন, এটা আসলেই একটা এক্সাজারেশন, অতিরঞ্জন, হাইপারবোল। দ্য বার্ড ইজ নট রিয়েলি ইমোর্টাল বাট জাস্ট অ্যাপিয়ার্স so because its song is so beautiful and that it seems like a small victory over time and death, briefly and only temporarily, distracting the speaker from all this anxiety and grief about fleeting nature of all things. Ultimately, though even the nightingale offers no lasting comfort, the speaker repeatedly bids it adieu, goodbye, as it flies away. বুঝতে পারছো? Starkly comforting the speaker's anxiety and nothing good or beautiful can last forever. এটা জিনিস একেবারে বুঝতে পারছে স্পিকার, যে nothing good or beautiful can last forever. This disorientates the speaker, who wonders if this whole experience has been part of a vision or a dream. এজন্য শেষে তিনি বলেন, কবিতার শেষে আমরা যখন পড়েছিলাম, যে তিনি এতক্ষণ পর্যন্ত যা দেখলেন এটা কি কোনো এটা কল্পনা ছিল, নাকি এটা কোনো স্বপ্ন ছিল, নাকি এটা একটা কোনো প্রফেসি টাইপের এরকম কোনো কিছু ছিল, কোনো ভিশন ছিল আর কোনো ড্রিম ছিল। Poet's final question can be interpreted in a number of ways, but perhaps it perfectly embodies the speaker's feelings about death, time and impermanence. Do I wake or sleep? আমি কি জেগে আছি না আমি ঘুমিয়ে পড়েছি, আমি কি জীবিত আছি নাকি মৃত? শেষে কিন্তু এই কথাটা কিন্তু কবি বলে যে ডু আই ওয়েক অর স্লিপ। That is perhaps the speaker, even while alive, is already asleep, because the inevitability of death makes life itself into nothing more than a kind of waking dream. বুঝতে পারছো? কারণ মৃত্যু এটা মানুষের যখন মৃত্যু আসে, আবার যখন ডে অফ জাজমেন্টে আবার যখন উঠে যায়, তখন এটা মনে হয় যে এটা আসলেই যে এটা ওয়েকিং ড্রিম, যে মনে হয় যে একটা পৃথিবীতে থাকা অবস্থায় এই সময়টাকে মনে হয় যে একটা সে স্বপ্ন দেখতেছিল, আর সে কেবল স্বপ্ন থেকে মানে জেগে উঠলো। এরকম আমাদের বর্তমান টাইমটা স্পেন্ড করতেছি, আমরা যখন মরে যাব আমাদেরকে মনে হবে যে এই যে টাইমটা যেটা আমরা পৃথিবীতে কাটিয়ে এসেছি এটা মনে হয় একটা ড্রিম ছিল। কারণ স্বপ্ন ভাঙবেই, স্বপ্ন ভেঙে যাবে, স্বপ্ন লাস্টিং। একটা স্বপ্নের দৈর্ঘ্য বা সময় 7 সেকেন্ড হয়, সর্বোচ্চ 7 সেকেন্ড হয়। তুমি যতই সারাদিন স্বপ্নে দেখতেছো তুমি রাজা হয়েছে, রাজ্য বানাইছো, তোমার বাচ্চা কাচ্চা হয়েছে, তার বাচ্চা কাচ্চা হয়েছে, নাতি নাতি হয়েছে, কত কিছু বানাইছো তুমি স্বপ্নে। দ্য ডিউরেশন অফ ইউর ড্রিম ইজ 7 সেকেন্ডস। মাত্র 7 সেকেন্ডে তুমি এত কিছু করছো স্বপ্নে। তো এই স্বপ্ন সবসময় থাকবে না, যে কোনো মুহূর্তে স্বপ্ন ভেঙে যাবে। তো এই ওয়ার্ল্ডলি লাইফটাও হচ্ছে ওই রকম, যেটা ভেঙে যায় যে কোনো মুহূর্তে মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। আর যখন শেষ হয়ে যাবে, আমরা যখন ইটার্নাল লাইফে যাব, আমাদের এই অনুভূতি আসবে যে the worldly life was nothing but a dream and we woke up. বুঝতে পারছো? এই হচ্ছে এই কবিতাটা। এতটুকু এই বিষয়গুলো নিয়ে কবিতাতে আলোচনা করেছেন। এখন কবিতার বই থেকে তোমরা সামারিগুলো আরেকটু দেখে নিও, সামারি আর আলোচনা করবো না। আর আগামীকালকে যে 2টা কবিতা আছে এইভাবে সংক্ষেপে শেষ করে দেব, টেনশন করার কোনো কারণ নেই। আমরা যে সিলেবাস সাজিয়ে